হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? কৃতিকা হোম কিচেনে সকলকে স্বাগতম। আজকে আমি বানাবো থোরের রেসিপি। থোরগুলোকে প্রথমে কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। আমার থোরগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে বসিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। আমার কড়াইয়ের মধ্যে তেল ছিল, এখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম শুকনো মরিচ, এলাচি, তেজপাতা, পাঁচফোড়ন, আদা কুচি, টমেটো। এখন ভালো করে কষিয়ে নেব। এখন দেব 1 চামচ জিরের গুঁড়া, হলুদ, নুন আর ধনের গুঁড়া। এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল, তারপরে দিলাম গোবিন্দভোগ চাল। এখন দিয়ে দিলাম একটু জলটা যখন ফুটে যাবে তখন আমি সিদ্ধ করা থোরগুলো দিয়ে দিলাম। এখন একটু সময়ের জন্য ঢেকে রেখে দেব। তারপরে দিলাম ভাজা আলুগুলো, 1 চামচ ঘি, আবার অল্প সময়ের জন্য ঢেকে রেখে দেব। বাস রেডি হয়ে গেল আমার থোরের সবজি। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।